হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউ নিয়ে। আর আজকে রিভিউতে থাকবে কিন্তু আমাদের বারবি আইটেম। আর বারবির মধ্যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা বারবি আছে, এবং বারবিটা কিন্তু ফুল রাবারের একটা ডল, এবং সাথে কিন্তু একটা ড্রেস পাওয়া যাবে সুন্দর। তারপর সাথে ট্রলি আছে, তারপর এই পাশে যদি আমি দেখাই ব্যাগ আছে, তারপর আপনার এখানে জুতো আছে, একটা গলার অর্নামেন্টস আছে, এবং সাথে একটা হ্যান্ড পার্টস। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক সুন্দর। বারবিটার চুলটা কিন্তু এখানে কালার করা আছে। আর উপর দেখতে পাচ্ছেন হিজাব যেটা পরানো আছে, খুবই সুন্দর একটা বারবি। আর এটা প্রাইসটা নিয়েছি আমরা 950 টাকার ভিতরে ভিউয়ার্স। আর এছাড়া আমাদের কাছে নেক্সট যে বারবিটা থাকবে আপনার খুবই চমৎকার, এবং যারা একটু লং চুলের বারবি চাচ্ছে তাদের জন্য কিন্তু এই বারবিটা অনেকটাই বেস্ট। দেখতে পাচ্ছেন বড় একটা পুতুলের চুল আছে অনেক বড়, এবং হাত পা গুলো ব্যান্ড করতে পারবেন, এবং সাথে কিন্তু জুতা রাখার অনেকগুলো স্ট্যান্ড আছে, যেগুলো বাচ্চারা জুতা রাখতে পারবে, জুতাগুলো চেঞ্জ করানো যাবে সুন্দর। আর এটার প্রাইসটা নিয়েছে আপনার 950 টাকার ভিতরে ভিউয়ার্স। আর এছাড়া কিন্তু আমাদের কাছে বড় বাথটব ডল থাকছে কিন্তু আরো বড় একটা বাথটব ডল। আর বাথটব ডলটার ভিতরে দেখতে পাচ্ছেন দুইটা ডল আছে, একটা বেবি আছে এবং একটা বারবি ডল। আর বারবি ডলে কিন্তু হাত পা গুলো সম্পূর্ণ ব্যান্ড করতে পারবেন, সাথে একটা বাথটব আছে, বাথটবে কিন্তু রিয়েল বাথটবে পানি আসবে সুন্দর এটাই। আবার সাথে কিন্তু ড্রেস দেখতে পাচ্ছেন, স্পেয়ার ব্যাগ, তারপর একটা পারফিউমের বক্স, তারপর হলো আপনার চিরুনি, আয়না, এখানে কিন্তু সব ধরনের কিন্তু বিয়ার্স স্ট্রিএম দেওয়া আছে। আর সাথে আছে একটা ড্রেসিং টেবিল, সাথে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ড্রেসিং টেবিলও দেওয়া আছে। আর ড্রেসিং টেবিলটা কিন্তু ভিতরে উপরে গ্লাসটা একদম ক্লিয়ার হবে ভিউয়ার্স। আর সাথে ব্যাগ আছে, মোটামুটি দেখতে কিন্তু অনেক সুন্দর একটা বার্থডে সেট, এবং সাথে ড্রেসগুলো চেঞ্জ করতে পারবেন। আর এছাড়াও কিন্তু ভিউয়ার্স ডাক্তার সেট দেখতে পাচ্ছেন, একটা ডাক্তার সেট। আর ডাক্তার সেটটা মোটামুটি কিন্তু খুবই সুন্দর, অনেক ইনস্ট্রুমেন্ট নিচে কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে, এবং উপরে কিন্তু ইনস্ট্রুমেন্ট প্লাস এটার মধ্যে কিন্তু আপনার মিউজিক হবে প্লাস লাইটিং হবে। আর সাথে কিন্তু একটা খুব সুন্দর একটা পুতুলও দেওয়া আছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন পুতুলটা কিন্তু পাগুলো ব্যান্ড করে বসানো যাবে এটা। আর এছাড়াও কেউ ডক্টর সেট যদি আরো দেখতে চান, আমাদের কাছে আরো মডেল আছে অনেক। দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইনের ডক্টর সেট। আর এই ডক্টর সেটের মধ্যে কিন্তু অনেকগুলো ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে সুন্দর। তারপর এটার মধ্যে কিন্তু মিউজিক থাকবে। আর সাথে দেখতে পাচ্ছেন সানগ্লাস, তারপর স্কেচি, তারপর মোটামুটি ডক্টরের যে ইনস্ট্রুমেন্ট গুলো দরকার পাচ্ছেন সুন্দর একটা এটার মধ্যে কিন্তু মিউজিক থাকবে প্লাস লাইটিং হবে এটা। আর এছাড়াও কিন্তু বক্স ডক্টর সেট কিন্তু আমাদের কাছে আরো ডিজাইন আছে বিয়ার্স। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডক্টর সেট, এটা কিন্তু চাইলে স্ট্যান্ডের মতন একদম সেট করতে পারবেন। তারপর সাথে কিন্তু আপনার এখানে সবগুলো ইনস্ট্রুমেন্ট বক্সের ভিতরে রাখতেও পারবেন, এবং চাইলে কিন্তু অ্যাসটাও কিন্তু খেলতে পারবেন সুন্দর এটা। আর এছাড়াও কিন্তু বাচ্চাদের চমৎকার সেই ব্লেন্ডার সেট, একদম ব্লেন্ডার সেট, তারপর পুতুল। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সেলাই মেশিন আছে, একটা ওয়াশিং মেশিন আছে, এবং একটা আয়রন আছে। আর প্রতিটা অপশনে কিন্তু ব্যাটারি সিস্টেম, এগুলো কিন্তু ব্যাটারিতে আপনার চলবে, প্লাস লাইট জ্বলবে, আবার মিউজিক হবে ভিউয়ার্স। এগুলো এগুলো প্রতিটাই ব্যাটারি সিস্টেম। এগুলোর প্রাইসটা নিয়েছি আমরা 1850 টাকার ভিতরে। আর এছাড়া কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে আরো পাবেন ফিগার আইটেম, কারণ ছেলে বাচ্চাদের কিন্তু অ্যাভেঞ্জার সিরিজটা কিন্তু খুবই পপুলার একটা সিরিজ। আর এই ফিগারগুলো দেখতে পাচ্ছেন এখানে আয়রন ম্যান, হাল্ক, ক্যাপ্টেন আমেরিকা সব ধরনের কিন্তু ক্যারেক্টার দেওয়া আছে। আর এটা প্যাকেট নিয়ে 650 টাকার ভিতরে, এটা বড় সাইজ। আর এছাড়াও যদি কেউ আরো গ্রিন রুম, যেমন গ্রিন রুমটা কিন্তু নতুন আসছে বিয়ার্স, এটা খুবই চমৎকার একটা গ্রিন রুম। যেমন এটা চাইলে কিন্তু টুপ্লেক্সের একটা বাড়ি সিস্টেম হবে, যেটার উপরে ফার্নিচার রাখতে পারবে, নিচেও ফার্নিচার রাখা যাবে, এবং সাথে কিন্তু দেখতে পাচ্ছেন বেড, ড্রেস, ড্রেসিং টেবিল, তারপর আলমারি, মোটামুটি সাজানোর জন্য যা যা দরকার একটা বারবির সম্পূর্ণ ওই কিন্তু এখানে দেওয়া আছে, খুবই চমৎকার এখানে। আর এছাড়া নেক্সট আরেকটা যে ডিজাইন থাকবে আমাদের ফায়ার সিটি, এটা কিন্তু ফায়ার সিটি সম্পূর্ণ ফায়ারের যে সেটগুলো হয় সম্পূর্ণ সেটগুলো দেওয়া আছে এখানে। আর এখানে কিন্তু গাড়ি আছে, হেলিকপ্টার আছে, প্লেন আছে, আর প্রতিটা কিন্তু এখানে স্প্রিং সিস্টেম। আপনারা চাইলে কিন্তু এটা ধাক্কা দিয়ে চালাতে পারবেন, এবং এটা কিন্তু আবার পুরো একটা সেট করা যাবে বিয়ার্স সুন্দরভাবে এটা। আর এছাড়া যারা নতুন নতুন আরো কিছু আইটেম চাচ্ছেন, আমাদের আমাদের সবে কিন্তু অনেক নতুন নতুন খেলনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন এগুলো আছে। আর এছাড়া কিন্তু আমাদের হাতে কিন্তু দেখায় আরো বাচ্চাদের রিমোট কন্ট্রোল গাড়ি, চাইলে গাড়ির মধ্যে কিন্তু অনেক মডেল আছে, গাড়ি আছে এই পাশ থেকে। তারপর এই পাশ থেকে যদি খেলনা দেখাই কিছু, এই পাশ থেকে কিন্তু অনেক আইটেম দেওয়া আছে। আর এগুলো আইটেমের মধ্যে যেমন আমি আপনাদের দু একটা আইটেম দেখাই দিই, যেমন এক পাশে দেখতে পাচ্ছেন ক্লে বক্স, এটা কিন্তু বাচ্চাদের প্লেডো। আর এই প্লেডোতে কিন্তু চাইলে আপনারা বাচ্চারা আইসক্রিম, তারপর কোন সম্পূর্ণ জিনিস কিন্তু এটা বানাতে পারবে ভিউয়ার্স এগুলো। আর এগুলোর প্রাইস নিচ্ছি আমরা 750 টাকার ভিতরে সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে,